सो हे गाइज वेलकम बैक टू माई चैनल. यू आर वॉचिंग मी ऑन माई यूट्यूब चैनल विच इज रितिका चक्रवर्ती एंड इफ व्लॉगिंग इज एरिया ऑफ इंटरेस्ट यू कैन डेफिनेटली सब्सक्राइब टू दिस चैनल. तो आज के एस्प्लेनेड तुम्हारे पयला बैशाखर कलेक्शन देखानों जन्य. तो चलो बेसि लेट करब ना, चलो गए देखी मुमेंटे एस्प्लेनेडे की कलेक्शन रही है. तो चलो हमारे एस्प्लेनेडर 6 नम्बर गेटे तुम्हारा नाबे नेमे पशे देखो तुम्हारा स्टलगुलो शुरू होच्छे. तार आगे अनेक रही है बट आमी एखान थेके देखानोटा प्रेफर करछी. तो देखते पाच्छो प्रचुर सानग्लासेस स्टल रही है एवं अनेक टप जेगुलो 150 रुपीज प्राइस देखते पाच्छी. एवं आमार मने हय पयला बैशाखेर जोन्नो एई एकटु चीप अफोर्डेबल टप्सगुलो केनाई बेटर, कारण प्रचंड ह्यूमिड बाइरे. तो एई टपगुलो प्रचंड किन्तु कम्फर्टेबल, एई जेगुलो आमी तोमादेरके अलरेडी देखाच्छी एई मोमेंटे. तो एछाड़ाओ रही है विभिन्न टॉप देखे नी की क्या दुकान का नाम इधर आओ करीना बन जाओ. क्या क्या बोला तूने? ये पहले क्या दुकान का नाम? आओ करीना बन जाओ. मैं आमा के बोलती ठीक है, अन्य बाबू के बोलो ना जेटा 2200 दाम आ 1800 डिस्काउंट आ 400 दाम आ देखे सो कौन. तो एरपर जेटा देखते पाच्छी छेलेदेर विभिन्न धरनेर शर्ट रयेछे, टी शर्ट रयेछे, बाड़ीते पड़ार जगार्स रयेछे, प्रचुर जिनिसपत्र रयेछे. एबं पयला बैशाखेर जोन्नो की की नतून कलेक्शन एसेछे सेगुलो तोमादेरके देखानोर जोन्नो आजके आमी चले एसेछि. सो आजके आमी एका नेई, आमाके हेल्प करार जोन्नो रयेछे आमार चाइल्डहुडेर फ्रेंड जार नाम ओभी. आफ्टार 9 इयार्स वी मेट. सो सबाइके हाई बोले दे. हाय एवरीवन. तो व्लॉगिंग सूत्रे पुरानो अनेक बंधुदेर साथे किन्तु एबार थेके देखा होबे एबं तोमादेर सामने सबाइके आनबो. तो एरपरे आमी देखाबो किछु मेयेदेर स्टाफ जेटा होच्छे सफ्ट टयज, आर एगुलोर प्रत्येकटार किन्तु डिफरेंट डिफरेंट प्राइस. ओके, तो आमी कोनो स्पेसिफिक प्राइस तोमादेरके मेनशन करते पारलाम ना. तो एरपरे जे शूगुलो तोमरा देखते पाच्छो एगुलोर प्रत्येकटार प्राइस किन्तु 200 रुपीज. तुम्हारा की कलेक्शन रही है सेटा देखे नाओ. और जे स्निकार्सगुलो रही है सेगुलोर प्राइस किन्तु आलादा, उगलोर प्राइस होच्छे 400 रुपीज. ओके, तो एरपरे आमी देखते पाच्छी किछु सुंदर सुंदर क्लिप रही है, माथार हेयर एक्सेसरिज रही है. एगुलोर फिक्सड प्राइस ये दोकानटाते आगे तोमादेरके आमी बोलेछि जतो हेयर एक्सेसरिज तोमादेर दरकार होबे ये दोकानटाते किन्तु सब तुम्हारा पे जाबे. ओके, और खूब सुंदर सुंदर जो हेयर बैंडगुलो देखते एगुलोर प्राइस किन्तु 50 थेके स्टार्टिंग एंड अबाव जतो हायर रेंजे सब रयेछे. एवं जुतोगुलोर प्राइस किन्तु 200 रुपीज थेके स्टार्टिंग एवं 250 रुपीजेर बेशिरभाग रयेछे देखते पाच्छो. प्रत्येकटा पामशो किन्तु प्रचंड सुंदर देखते. तो आज के अनेक दिन पर तोमादेर जोन्नो एसेछि एस्प्लेनेडे एवं आमी देखते पाच्छि जे खूब सुंदर सुंदर नतून स्टाफ रयेछे एखाने. तो एबार आमी तोमादेरके 150 रुपीजेर जेई जुतोगुलो रयेछे सेगुलो तोमादेर देखाच्छि एवं आमार सामने खूब सुंदर सुंदर टप देखते पाच्छि. तो चलो एगुलोर कत प्राइस जेने नि. एगुलोर प्राइस होच्छे 150 रुपीज एवं कत किउट देखते देखते पाच्छो, कत सुंदर. सबकटार दाम अबभियसलि 150 रुपीज नय, किछु किछु 150 এবং কিছু কিছু 200 রুপিজেরও রয়েছে. তো চলো কিছু দেখে নিই এখন তোমাদেরকে যেগুলো দেখাচ্ছি সেগুলোর প্রাইস কিন্তু 200 রুপিস. তো গরমে পরার জন্য আমার মনে হয় এগুলো খুবই কমফোর্টেবল এবং খুব কিউট একটা লুক দেবে. এটা পরলে খুবই সুন্দর একটা ক্লাসি লুক দেবে আমার মনে হয়, জিন্সের সাথে ক্যারি করলে এগুলো প্রচণ্ড সুন্দর এগুলো দেখতে. এবং দামের দিক থেকে দেখতে গেলেও 200 রুপিস যেগুলো যথেষ্ট আমার মনে হয় চিপ একটা. ওকে, সো देखते ही पाच्छो प्रचुर वैरायटी अफ कलर्स रही है, तुम्हारा चूज करते पारो. प्रचंड सुंदर सुंदर डिजाइन्स रही है. और तुम्हारा जो खुजे ना पाओ तुम्हारा एस्प्लेनेडर कॉर्पोरेशन बिल्डिंगटार सामने ही दोकानगुलो रही है सेगल एक बार चेक कर नियो. ओके, तार सामने किन्तु ये स्टलटा रही है. एबार अन्य दिन कोथाय थाकबे आई रियलि डोंट नो, बाट आमी जेदिन गेछिलाम सेदिन किन्तु तार सामनेई छिलो. तो एरपरे कि कलेक्शन रयेछे देखे नेब, कि कि जुतो रयेछे, कि कि टॉप रही है, कि की वेस्टर्न ड्रेस रही है, सेगल सब तुम्हारे आजकल वीडियोते देखो. तो समस्त बंधुरा, समस्त दादा दीदी भाई बोनेरा नतून एसे चैने, प्लिज भूलो ना चैनल के सबसक्राइब कर जेते तुम्हारे बनटी के एक उत्साह दिओ, जाते भविष्य वीडियो बनानों जो अनुप्रेरणा पाई तुम्हारे सकल थे. तो बैग जगह देखते सेगलर प्राइस किन्तु 300 रुपीस करे. ओके, और ये क्यूट बैगटार प्राइस किन्तु 200 रुपीस. और एबार देखे नेब किछु सुंदर सुंदर ड्रेसेर कलेक्शन, खूब सुंदर सुंदर टपेर कलेक्शन. तो चलो देखे नी की रोए छे.
পয়লা বৈশাখের কালেকশনে। তো এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু 450 rupees, এবং আমি বার্গেন করার পরের দামটা তোমাদেরকে বলছি। ওরা অবভিয়াসলি খুব হায়ার রেঞ্জ একটা দাম তোমাদেরকে অফার করবে। তো এই টপগুলোর প্রাইস কিন্তু 300 rupees করে, এবং প্রচণ্ড সুন্দর দেখতে কিউট কিউট টপ কিন্তু তোমরা এই দোকানটাতে পাবে, এবং সব টপের দাম কিন্তু অবভিয়াসলি 300 টাকা নয়, কিছু কিছু হায়ার রেঞ্জেরও রয়েছে। এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু 300 rupees। ওকে, তো এবার দেখে নেব কিছু শুজ, কিছু পাম্প শুজ এবং কিছু হিলস, দেখে নিই কী কী কালেকশন রয়েছে পয়লা বৈশাখের নতুন কালেকশনে। স্নিকার্সগুলোর প্রাইস কিন্তু 500 rupees, আর হোয়াইট স্নিকার্স যেগুলো দেখতে পাচ্ছ সেগুলোর প্রাইস কিন্তু তোমাদেরকে ওরা আকাশ একটা দাম বলবে, হয়তো 1000 টাকাও বলে দিতে পারে, বাট এগুলোর প্রাইস কিন্তু মোরালেস আই থিঙ্ক 500 rupees ইজ এনাফ, অর 600 rupees। ওকে, এবং এখন যে জুতোগুলো দেখতে পাচ্ছ, পাম্প শুজ অ্যান্ড হাই হিলস, এই জুতোগুলোর প্রাইস কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা রয়েছে, এবং ভ্যারাইটির ওপর ডিপেন্ড করে প্রাইস রেঞ্জটা। তো চলো এবার তোমাদেরকে কিছু সুন্দর সুন্দর জুয়েলারি দেখিয়ে দিই, কী কী রয়েছে চলো একবার দেখে নিই। তো এই জুয়েলারি যেগুলো দেখতে পাচ্ছ, যেগুলো চুড়ি, ব্যাঙ্গেলস, এগুলোর প্রত্যেক কটার প্রাইস কিন্তু 100 rupees। তো দেখে নাও কী কী কালেকশনে রয়েছে 100 rupees ব্যাঙ্গেলসের। এই সুন্দর সুন্দর নেক পিসগুলোর প্রাইস কিন্তু 100 rupees। তো খুবই কিউট এগুলো দেখতে, আর কী কী রয়েছে চলো একবার দেখে নিই। আমি ভ্যারাইটি অফ ইয়াররিংস দেখতে পাচ্ছি, স্টাড ইয়াররিংস থেকে শুরু করে নর্মাল ট্রেডিশনাল ইয়াররিংস দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর ডিজাইনস, আর প্রত্যেক কটার প্রাইস কিন্তু 200-100 এরকম প্রাইস। তো তোমরা একটু বার্গেন করে নিও, আর বার্গেনটা কী করে করবে সেটাও হয়তো আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, কীভাবে তোমরা বার্গেন করবে এসপ্লেনেডে। যদিও ওরা এখন বার্গেন করলেও দাম সেভাবে কমাতে চায় না, বাট তাও তোমাদের জন্য এটুকু হেল্প তো আমি করতেই পারি। তো এই প্রত্যেকটা নেক পিস কিন্তু আবারও বলে দিই 100 rupees, মাথায় রেখো কোথাও গিয়ে ঠকে যেও না, আমি যেরকম ঠকে গেছিলাম 120 rupees দিয়ে। তো এই যে নেক পিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস কিন্তু 250 rupees করে। ওকে, আর কী কী রয়েছে দেখে নিই একবার জুয়েলারি কালেকশনের মধ্যে। এই ব্ল্যাক যে জুয়েলারি পিসটা থেকে আমি স্টার্ট করলাম, এগুলোর প্রত্যেক কটার প্রাইস কিন্তু 150 rupees। ওকে, তো কী কী কালার ভ্যারাইটি রয়েছে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো সামার কালেকশন তোমাদের কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, আমি কিন্তু তোমাদের কমেন্টসের ওয়েট করে থাকবো, এবং খুব তাড়াতাড়ি নেক্সট পার্টটাও নিয়ে আসবো। ওকে, তো চলো এবার কিছু সুন্দর সুন্দর ইয়ারিংসের ডিজাইনস দেখে নিই, এবং কত প্রাইস কি জেনে নিই। তো এই যে ইয়ারিংসগুলো দেখাচ্ছি, বড় বড় ঝুমকাগুলোর প্রাইস কিন্তু 250 rupees, আর আদার্স যে ইয়ারিংসগুলো সেগুলোর কিন্তু ডিপেন্ড করে ভ্যারাইটির ওপর প্রাইস। এই মেকআপ পাউচগুলোর প্রাইস কিন্তু 200 rupees। তো কী কী রয়েছে দেখে নাও একবার। তো এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর স্টাইলিশ টপ দেখতে পাচ্ছি, তো চলো জলদি গিয়ে দেখে নিই কী কী টপস রয়েছে এই দোকানটাতে আর কী কী প্রাইস সেগুলোর। তো চলো তোমাদেরকে একে একে দেখিয়ে দিই কী কী টপস আমি দেখতে পাচ্ছি, এবং প্রচণ্ড স্টাইলিশ, আই কান্ট রেজিস্ট টু শো অল অফ ইউ। তো চলো দেখিয়ে দিই, এই প্রত্যেক কটা টপ কিন্তু 550-500 এগুলোর এরকম প্রাইসিং রয়েছে, এবং যে স্কার্টগুলো সেগুলোও এরকমই প্রাইসিং। আর আমার মনে হয়েছে শ্রীরাম মার্কেটে যেই প্রাইসগুলো দেখেছি আমি টপের ক্ষেত্রে, এই দোকানটাতেও কিন্তু সেমই প্রাইস, খুব কম আমি বলতে পারবো না, কিন্তু প্রাইসের কিন্তু কোনো রকম সেরকম ডিফারেন্সিয়েট আমি করতে পারবো না এই দোকানটাতে। তো চলো কিছু দেখে নিই 500-550 এর কিছু টপ। ওকে,
সো আরো কি কি ডিজাইন রয়েছে চলো এক নজরে সব কটা চেক আউট করে নেওয়া যাক। তো এবার তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে বেটে মানুষদের ইন রিয়েল লাইফ সব থেকে বড় স্ট্রাগল কোনটা হয়। তো দেখে নাও এবং ভিডিওটা আমি শেষ করি আস্তে আস্তে। তো তোমাদের জন্য আসছি খুবই শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে। টিল দেন ডু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল উইচ ইজ ঋত্বিকা চক্রবর্তী। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।